দুইজন জেলে ভাই রশির সাহায্যে চিত্রা নদীর ব্রিজের নিচ হতে কচুরিপানাগুলো সরিয়ে মাছ ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। দড়ির সাহায্যে নদীর এপার থেকে ওপারে দুজন বসে কচুরিপানাগুলো টেনে সরিয়ে এখানে পরিষ্কার করছে, কারণ তারা খেপলা জাল দিয়ে এখানে মাছ ধরবে। এখানে প্রচুর দেশি মাছ পাওয়া যায়, আর এটা আসলে জোয়ারের সময় বেশি আসে এবং ভাটার সময় অনেক সময় মাছ ধরা পড়ে। তো তাদের পরিশ্রম সফল হোক, আমরা সেই কামনা করি। দেখতে থাকুন কত সুন্দর মাছ ধরার দৃশ্য খেপলা জাল দিয়ে নদী থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।